হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমার সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলে আসলাম আমার নতুন একটা ব্লগ নিয়ে। তো আমাদের এখানে কাজের এখানে লেবার লাগবে, তো আমাদের এখানে লেবারের খুবই প্রয়োজন। তো তোমরা যারা যারা আসতে চাও প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কল করবে, কল করে কন্ট্যাক্ট করে চলে আসবে। এটা জায়গাটা হচ্ছে বিহারের বিবিগঞ্জ, ঠিক আছে? বিহারের বিবিগঞ্জ কিষানগঞ্জ থেকে মাত্র 15 কিলোমিটারের রাস্তা। কিষানগঞ্জ থেকে যদি তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে আসো না কেন, শুধুমাত্র কিষানগঞ্জ থেকে এখানে আসতে মাত্র 15 কিলোমিটার রাস্তা। তো আসতে বেশিক্ষণ সময় লাগবে না। যারা যারা আসছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।